বণিকের 2 বউ ছিল। বড় বউয়ের থেকে বণিক ছোট বউকে বেশি ভালোবাসত। বড় বউয়ের মাথায় চুল ছিল না বললেই চলে, আর ছোট বউয়ের মাথায় ছিল কালো কুচকুচে একরাশ কোঁকড়ানো চুল। রূপের দেমাকে ছোট বউয়ের মাটিতে পাই পড়ত না। বলি শুনছ? ও ছোট বউ, ছোট বউ, আরে একবারটি শুনে যাও না। কি দরকার, আমাকে বলুন না। এ কি তুমি? আমি তো ছোট বউকে ডাকলাম, তোমাকে তো ডাকিনি। আসলে ছোট বউ চুলের পরিচর্যা করতে ব্যস্ত, তো তাই আমি ভাবলাম। হ্যাঁ, আমি তো রাত দিন রূপচর্চা নিয়েই ব্যস্ত। এমন ভাব দেখাও না দিদি, যেন সংসারের যাবতীয় কাজ তুমি একাই করো। এ কথা আমি কখন বললাম রে ছোট? বলতে আর কি বাকি রাখলে দিদি? তোমার কথার মারপ্যাচ কি আমি বুঝি না? যেহেতু স্বামী আমায় বেশি ভালোবাসেন, তুমি সব সময় চাও তার কাছে আমায় খারাপ প্রতিপন্ন করতে। কি আজে বাজে কথা বলছিস ছোট? শোনো বড় বউ, এই কথায় কথায় আর ঝগড়া করো না তো। ঝগড়া কি আমি করছি? ছোট তো সব সময়। বাজে কথা না বাড়িয়ে কাজের কাজ করো। যাও, আমার জন্য পানটা সেজে আনো। না চাইলে তো আজকাল কিছুই পাওয়া যায় না। আরে হাঁ করে দাঁড়িয়ে রইলে কেন? যাও না। ছোট বউ, ও ছোট বউ, আরে কাছে এসো না, কথা আছে। এই আপনি কিছু বলেন না বলেই না বড় বউ এত। আহা, বাদ দাও না ওসব কথা, কাজের কথা শোনো। কাল ভোরে উঠে আমি শহরে যাব বাণিজ্য করতে। ফিরবো এই সপ্তাহখানেক পরে। বড় বউকে যেন আগে থেকে এসব কিছু জানিও না। কেন জানাবো না কেন? গতবার ওই অপয়া অনামুখ বড় বউয়ের মুখ দেখে বাণিজ্যে গিয়েছিলাম বলেই না লোকসান করে সর্বস্ব খুইয়ে খালি হাতে ফিরতে হয়েছিল। তা যা বলেছ, মুখ দেখলেই অযাত্রা। শোনো, যা বললাম মনে থাকে যেন। বড় বউ পান সেজে এক্ষুনি এসে পড়বে। তুমি এখন চুপ করো তো। ছোট বউ, একটু জল দাও তো। হলো, আবার চোখে জল কিসের? ও বড় বউ। ও কিছু না, হঠাৎ চোখে কি যেন পড়লো, তাই। ও তাই বলো, তাহলে অন্য কিছু নয়। দুকা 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 দুকা। আমি জট ছাড়িয়ে দেব ছোট? দাও, তবে দেখো জট ছাড়াতে গিয়ে আমাকে আবার তোমার মতো টেকো বউ বানিয়ে দিও না, সাবধান। চুলের জট ছাড়াতে গেলে কিছু চুল তো ছিঁড়বেই। ইস, বেশ ভালোই জট বেঁধেছে দেখছি। শোবার আগে চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিতে পারিস তো ছোট? নাও রাখো তো, যা করছো সেটাই মন দিয়ে করো। আমাকে জ্ঞান দিতে এসো না। চুলের মর্ম তুমি কি বুঝবে? তোমার তো উফ, বাবা গো, মরে গেলাম। দেখি দেখি চিরুনিটা দেখি, তোমার আর জট ছাড়াতে হবে না। আহা, খুব ব্যথা লাগলো বুঝি? ব্যথা লাগবে না? তুমি চুলের জট ছাড়াচ্ছিলে না মাঠে লাঙল টানছিলে? ইস মা গো, আমার কত চুল ছিঁড়ে দিয়েছো। তোমার মতলব আমি বুঝেছি। জট ছাড়ানোর নামে তুমি আমাকেও তোমার মতো টেকো বউ করতে চাও। দাঁড়াও দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি। ছাড় ছোট, আমার ঘাট হয়েছে। আর কোনো দিন তোর চুলের জট ছাড়াবো না। ছেড়ে দে। ছেড়ে দেব এত সহজে? তোমার এই চুল না ছিঁড়ে তোমায় আমি ছাড়বো না। বাহ, কি সুন্দর রূপ খুলেছে। দেখো দেখো আয়নায়, রূপ দেখো তোমার, ঠিক যেন বাঁদরদের রাজ্যের রাজকন্যা।
না, অনেক হয়েছে, আর এখানে থাকা যাবে না। তোর সুখের সংসার তুই কর ছোট, আমি চললাম। কোথায় যাবে শুনি? কোনো চুলোয় তোমার জায়গা হবে না। তাছাড়া তুমি গেলে এই সংসারের কাজ কে সামলাবে? তোর সংসার তুই বোঝ। যেও না বলছি, উনি এখন বাড়ি নেই। সে ফিরলে তোমার যেখানে খুশি যেও। যেও না, যেও না বলছি। না, লোক সমাজে আর থাকবো না, যেখানে শুধু রূপ নিয়ে মানুষকে বিচার করা হয়, মনের খবর কেউ রাখে না। তার থেকে বনে জঙ্গলে থাকাই ভালো। ইস, এই তুলো গাছটার নিচটা কিরকম অপরিষ্কার হয়ে আছে। আহারে বেচারা, একটু পরিষ্কার করে দিই। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, সুখী হয়েও তুমি। আহারে বেচারি কলা বউ কেমন হেলে রয়েছে। এক কাজ করি, একটা ভাঙা ডাল জোগাড় করে একটু ঠেকও দিয়ে দিই, তাহলে আর হেলে পড়ার ভয় থাকবে না। তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, সুখে থেকো তুমি। তুমি কে মা? এই গভীর জঙ্গলে কি করছো? আপনি তো অন্তর্যামী প্রভু, আপনার দিব্য দৃষ্টির অগোচরে তো কিছুই নেই। আমি বড়ই দুঃখিনী বাবা ঠাকুর, আমাকে দয়া করুন বাবা ঠাকুর। ওই যে পুকুর দেখছো, ওখানে একটি মাত্র ডুব দিয়ে আমার কাছে এসো মা। যেমন আজ্ঞা করেন বাবা ঠাকুর। কি আশ্চর্য! এ কি আমার মাথা ভরা চুল, দুধে আলতা গায়ের রং, এ সবই বাবা ঠাকুরের দয়া। যাই, তার কথা মতো তার কাছেই যাই। ওঠো মা, এই ঝুড়িটা নাও, এই ঝুড়ি খুলে দেখো। বাবা ঠাকুর, এই ঝুড়ি ভরা এত সোনা দানা মণিমুক্ত, এই সব আমার? হ্যাঁ মা, সব তোমার। শুধু তাই নয়, এ ঝুড়ি কখনো খালি হবে না। ওতে যা ধনরত্ন আছে সব বের করে নিলেও দেখবে আবার ভরে গেছে। তোমার সরলতায় ও সততায় প্রসন্ন হয়ে এই উপহার দিলাম। যাও মা, সুখে শান্তিতে সংসার ধর্ম পালন করো। যথা আজ্ঞা প্রভু।